আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। সবুজের প্রকৃতির মাঝে সকালবেলার এক শান্ত ভ্রমণ। রাস্তার দুপাশে শুধু গাছ আর গাছ, মনে হয় প্রকৃতিই যেন কথা বলছে। এমন রাস্তায় বাইক চালালে মনে হয় জীবনটা সত্যিই সুন্দর। দূরে নীল আকাশ, পাখির ডাক, হালকা বাতাসের ছোঁয়া। প্রকৃতির এই রঙিন মঞ্চে প্রতিটি মুহূর্ত যেন এক একটা স্মৃতি। প্রিয় বন্ধুরা, আপনি কি এমন ভ্রমণ পছন্দ করেন? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হঠাৎ সেই মুহূর্ত, ট্রেন আসছে, প্রকৃতির নীরবতার সাথে এক উত্তেজনাপূর্ণ দৃশ্য। এই সুন্দর ভ্রমণ এখানেই শেষ নয়, প্রতিদিন নতুন পথ, নতুন দৃশ্য, নতুন গল্প। আল্লাহ হাফেজ।